হ্যালো বিউটিফুল পিপল, আমি মৈত্রেয়ী। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল SMR পেটস। আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম অ্যান্ড খুবই স্পেশাল, বিকজ আজকে আমাদের মিষ্টুর বার্থডে। তো চলো দেখে নিই আমরা কীভাবে মিষ্টুর বার্থডে সেলিব্রেট করি। করছে মিষ্টুকে, বৌদি ভাই আশীর্বাদ করছে মিষ্টুকে। সন্ধ্যেবেলা এখন সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো চলো দেখে নিই, এবার আমরা কেক কাটবো। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ মিষ্টু, হ্যাপি বার্থডে ডিয়ার মিষ্টু, হ্যাপি বার্থডে টু ইউ মিষ্টু। বাবা রে মিষ্টু খাবে না, মিষ্টু খাবে না, রাগ হয়েছে, রাগ হয়েছে মিষ্টু, মিষ্টু তো খাও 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 যাও। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা কিন্তু সবাই অবশ্যই মিষ্টুকে অনেক অনেক আশীর্বাদ করো। আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।